बोला तूने? ব্লগে আমি আছি আমি যদি না থাকি তোর খবর আছে বুঝিস ঠিক আছে আমি যদি না থাকি ব্লগে তুই আছিস Wait for it. Here it comes. Almost there. Hey guys, welcome back to another vlog. It's me norris. তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিচে ক্যাম্পিং করতে হয় আর বিচে ক্যাম্পিং করাটা সত্যি অনেক অ্যামেজিং। Sometimes like all you want to do is run. লেমন নামক এই বীজটিতে আমরা ক্যাম্পিং করার প্ল্যান করি। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি সত্যি অনেক সুন্দর ছিল। বিচে ক্যাম্পিং করার জন্য এই জায়গাটা খুবই সুন্দর ছিল, তার উপর পিছনে একটি মাউন্টেন ছিল। এই ক্যাম্পিংয়ে আমরা সবাই ফ্রেন্ডরা অনেক এনজয় করেছি। বিচটিতে প্রচুর পরিমাণের লোক ছিল, তার উপর সবচেয়ে বেশি ছিল টুরিস্টরা। এভাবে বিচে ক্যাম্পিং করাটা সত্যি অনেক অ্যামেজিং। বিচের চারপাশটা সত্যি অনেক সুন্দর ছিল। বিচে সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ফুটবল খেলতে। বিচে ক্যাম্পিং করার জন্য যাবতীয় সরঞ্জাম আমরা আমাদের সাথেই নিয়ে এসেছি। তো গাইস সাধারণত আমি আমার কাজের কলিগদের সাথে এই বিচে ক্যাম্পিং করতে আসি। ফ্রেন্ডদের সাথে ক্যাম্পিং করাটা সত্যি অনেক মজার ব্যাপার। তো গাইস এরপর আমরা লাঞ্চের জন্য খাওয়া দাওয়া করলাম। সাধারণত আমাদের খাবারে ছিল বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষে আমরা বিচে গোসলের জন্য নেমে গেলাম। Why are you running? Why are you running? তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন টুরিস্টরা এই জায়গাটিকে কেমন এনজয় করে। তো ভিউয়ার্স আপনি কখনো মরিচাসে এসে থাকলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন। এই জায়গাটি দেখতে খুবই সুন্দর। তো গাইস একটা পর্যায়ে বিচে আইসক্রিমওয়ালাকে দেখি, যার জন্য সবাই ছুটে চলি তার কাছে। দেন আমরা সবাই ওখানে আইসক্রিম খেলাম, বন্ধুদের সাথে অনেক এনজয় হাসি ঠাট্টা করলাম। আইসক্রিমটা অনেক ইয়ামি ছিল। কারো কোচ না করলাম ঠিক আছে। अरे कहना क्या चाहते हो?
একটা পর্যায়ে আমরা সবাই বন্ধুরা মিলে একটি ফুটবল খেলার আয়োজন করি। বিচে ফুটবল খেলাটা সত্যি অনেক অ্যামেজিং। তো গাইজ এভাবে আমি আমার বন্ধুদের সাথে হলিডে উদযাপন করি। তো গাইজ আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। একদম তো সামনে থাকবি। Stop it. Get some help. তো এইভাবে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।